ইফতারিতে যদি এমন ঝাল ঝাল মশলা মশলা করে গরুর মাংস ভুনা হয় তাহলে আর কি লাগে বলেন। পোলাওর সাথে বেগুন ভাজা, শসা, টমেটো এবং ঝাল ঝাল করা গরুর মাংস ভুনা ভুনা খেতে অন্যরকম একটা স্বাদ। হ্যাঁ, আর সব থেকে বড় কথা বলতে আমার হচ্ছে যত ধরনের মাংস বা যাই হোক, কবুতরের মাংস, হাঁস, মুরগি, ছাগল বা যাই বলেন, সব থেকে কিন্তু আবার গরু মাংসটাই মানে পছন্দের তালিকায় সেরা। গরুর মাংস আমার এত বেশি মজা লাগে যে আমাকে প্রতিদিন যদি গরুর মাংস দেওয়া হয় 3 বেলা, আমার একদম অরুচি ধরবে না। তা আমি হচ্ছে পোলাওর সাথে বেগুন নিয়েছিলাম, তবে যেহেতু গরুর মাংস আমার সব থেকে বেশি প্রিয়, তো আমি আগে গরু মাংস দিয়ে একটু ট্রাই করব, না হলে আমার মানে জমবেই না যে গরু মাংস দিয়ে। তো আমি হচ্ছে প্রথমে গরু মাংস দিয়ে একবার খেয়ে নিলাম। তো এখন হচ্ছে আমি একটু বেগুন দিয়ে পোলাও দিয়ে টেস্ট করব। আর যেহেতু সারাদিন রোজা রেখেছি, পেট একদম খালি, আর তো এরকম গরুর মাংস ঝাল ঝাল করে ভোনা, পোলাও, বেগুন ভাজি দেখলে এমনিই মাথা নষ্ট হয়ে যায়। তো হচ্ছে আমি একদম কপ কপ করে খেয়ে নিচ্ছি। একবার হচ্ছে বেগুন ভাজি দিয়ে নিয়েছি, বাকিটা হচ্ছে আমি গরু মাংস দিয়ে নিয়েছি, কারণ আমার গরু মাংস অনেক বেশি প্রিয়। আর যেহেতু রোজা রেখেছি, সালাদ তো খেতেই হবে। আমার এমন ইফতার করা ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তাহলে আমার ঘর গল্প ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। থ্যাংক ইউ ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ, টাটা।